তিস্তা সেতুর ভাটিতে কুড়িগ্রামের রাজারহাটের গতিসামে নদীর পূর্ব পাড়ে নতুন একটি চ্যানেল দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তা। পুরো এলাকায় ভাঙন আতঙ্কে ঘরবাড়ি গাছপালা কেটে নিয়ে যাচ্ছে আতঙ্কিত মানুষ। নদীর পানি বাড়তে থাকলে ৪-৫ কিলোমিটার এলাকা নদীতে বিলীন হওয়ার আশঙ্কা দেখা দিলেও পানি উন্নয়ন বোর্ড নির্বিকার বলে এলাকার মানুষের অভিযোগ। নতুন করে ভাঙন শুরু হয়ে গেছে, এই নদী ভাঙবে ধরে তার মনে করো একদিনের মধ্যে মনে করো 15-20টা করে বাড়ি যায়। যে জায়গায় ভাঙনের স্পট, সেই ভাঙনের স্পট যুদ্ধকালীন পরিস্থিতির মধ্যে এই ভাঙনের স্পট ভাঙন প্রতিরোধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এদিকে গাইবান্ধা, তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর বিভিন্ন স্থানে শুরু হয়েছে নদী ভাঙন। প্রতিদিন ভিটেমাটি হারাচ্ছে সুন্দরগঞ্জ উপজেলার তিস্তাপাড়ের কাশিমবাজার, সিঙ্গির জানি সহ ব্রহ্মপুত্র নদের ফুলঝুরি ও সাঘাটা উপজেলার বেশ কয়েকটি এলাকার মানুষ। 2 সপ্তাহের অব্যাহত ভাঙনে ভিটেমাটি হারিয়েছে অনেক পরিবার। পানি উন্নয়ন বোর্ডের সাথে বারবার যোগাযোগ করে কোনো ব্যবস্থা নিচ্ছেন না বলে অভিযোগ নদীপাড়ের মানুষের। কাজ করে অন্য দিকে করে, এই দিকে তো আর করে না। ওই ওখানে ভাঙতেছে, ওখানে ভাঙতেছে, কেউ যে মানুষ আসে খালি দেখে চলে যাওয়া। তবে লালমনিরহাটের তিস্তা ব্যারেজ পয়েন্টের পানি বিপদসীমার 28 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে নদীর পানি কমে গিয়ে চর এলাকায় জেগে উঠেছে তলিয়ে যাওয়া ফসলি ক্ষেত। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।